हेलो एवरीवन, आमी तुम्हारे संजय सर। आज के एटॉमिक स्ट्रक्चर परमाणु गठन चैप्टर ऊपर एमसीक्यू करब। तो चैप्टर ऊपर क्योंकि तुम्हारे आगे तीनटे क्लास देवा डिस्क्रिप्टिव टाइप क्लासों करानो संगे किचू डिस्क्रिप्टिव टाइप क्लासर मध्य किसू एमसीक्यू कोश्चनों करानो। तो आज के मूलत क्यी करब ना आज के मूलत किचू एमसीक्यू कोश्चन नहीं आलोचना करब चैप्टर ऊपर संगे प्रिभियस इयर कोश्चनों किन्तु आमरा आलोचना कर देव एमसीक्यू कोश्चनगुल संगे संगे। तो जरा एखे पढ़च जरा एखानटा एडमिशन नहींच तो तादेर क्षेत्रे बोली जे चैप्टरटा आज के कमप्लीट हो जावर पर एमसीक्यू क्लासटा पुरो कमप्लीट हार पर आमरा किन्तु एक मक टेस्टर व्यवस्था करेछि तोमादेर जन्य। तो मक टेस्टटा किन्तु देवे तोमरा अवश्य बी केयरफुली एवं संगे संगे जरा पढ़च एखानटाय मूलत ओदेर उद्देश्य बोली जे तुम्हरा किन्तु आमरा जेभावे क्लास कराची ओइभावे किन्तु क्लासगुलो करो क्लासगुलो फलो करो आमादेर आर आमरा जे समस्त कोश्चेन कराची ओई कोश्चेनगुलो देखो। तोमादेर किन्तु सरकारी कलेज बा गवर्नमेंट कलेज हो जावार किन्तु एकटा सम्भावना आछे कोनो असुविधा नेई आमरा जेभावे क्लास कराची किन्तु ओइभावेई तुम्हरा क्लासगुलो फलो करो संगे। आर एखाने एकटा विषय बोले राखी आमरा जे आमरा बांगला एबं इंग्लिश दुटो मीडियामेर जन्यई किन्तु बांगला एबं इंग्रेजी दुटोतेई किन्तु कोश्चेन तुलछि। तो असुविधा किछु होवार कारण कथा नय। तो चलो लेट स्टार्ट आज के क्लसटा शुरू कर। आज के मूलत एमसीक्यू दिए स्टार्ट करब क्लसटा। तो देखो आज के एमसीक्यू क्लस एटमिक स्ट्रक्चारे ऊपर ठीक है। तो देखो कोश्चनगुल्लो क्योंकि तुम्हारा एक भलोभ फलो करो हमारे कोश्चनगुल कमन भाव कराची की बेपार सब क्योंकि एक भलोभ लक्ष्य करो बी केयरफुली तुम्हारा एक लक्ष्य करो ठीक है। तो फार्ष्ट कोश्चन फार्ष्ट एमसीक्यू कोश्चन तुलसी हमें कीरकम करब ना हमें इजी थेके हार्डर ठीक है मैं सहज थेके कठिन दिके आमरा किन्तु जाबो परपर एमसीक्यूगुलोते ठीक है। तो फार्ष्ट कोश्चन आमी तोमादेर जोन्नो एमसीक्यू तुलछि जे मौलेर परमाणुते कोनो निउट्रन थाके ना ठीक है। तो फार्ष्ट कोश्चन कि बोलेछे जे जे मौलेर परमाणुते कोनो निउट्रन थाके ना ठीक है कोनो निउट्रन थाके ना ठीक है। तो इंग्लिश मीडियमের জন্য আমি কোশ্চেনটা তুলে দিচ্ছি যে নিউট্রনলেস অ্যাটম ঠিক আছে। নিউট্রনলেস অ্যাটম মানে কি না নিউট্রন বিহীন পরমাণু। তো অপশন আমাদের কি কি আছে আমরা দেখি। ফার্স্ট অপশন বলেছে হিলিয়াম, সেকেন্ড বলা আছে পজিট্রন, থার্ড বলা আছে আমাদের হাইড্রোজেন, আর ফোর্থ বলা আছে আমাদের नाइट्रोजन ठीक है। तो कि बोले जे जे मौलेर परमाणुते कोनो न्यूट्रन थाके ना माने कि न्यूट्रनलेस एटम। तो न्यूट्रनलेस एटम कि होते पारे आमादेर हिलियम, पजिट्रन, हाइड्रोजन और न्यूट्रन। तो तीनटार मध्य कि होबे ना अपशन किन्तु आमादेर होबे कि रकम ना अपशन किन्तु आमादेर होबे हाइड्रोजन ठीक है। हाइड्रोजन बेसिकाली एटा कि ना बेसिकाली एटा होच्छे एच ओन ओन ठीक है। एच ओन ओन माने कि ना एच ओन ओन माने होच्छे प्रोटियम ठीक है। हमें आइसोटोपे डेफिनेशने पढ़ेम जो हाइड्रोजेन तीन आइसोटोप थे प्रोटियम, डयटेरियम, ट्राइटियम पढ़े। तो जार मध्य प्रोटियम संकेत कि जार मध्य प्रोटियम संकेत होच्छे एच ओन ओन, डयटेरियम संकेत होच्छे एच टू ओन, ट्राइटियम संकेत होच्छे एच थ्री ओन। तो एखानटा मूलत अपशन कि बला आछे ना एखानटा मूलत आमार अपशन बला आछे हाइड्रोजेन। दैट मीन्स कि ना एटार नाम होच्छे प्रोटियम। ताहले आमादेर कारेक्ट अपशन कि होबे ना प्रोटियम। देखो केन होच्छे एटा न्यूट्रनलेस तर बेसिसे लजिकटा कि दिच्छि एखानटा देखो एच ओन ओन जदि हय ताहले तार क्षेत्रे मास नम्बर कत ना तार क्षेत्रे मास नम्बर होच्छे ओन, तार क्षेत्रे एटमिक नम्बर कत तार क्षेत्रे एटमिक नम्बर होच्छे किन्तु ओन। ताहले आमरा जदि न्यूट्रन नम्बर बार करते जाई ताहले कि करब ना मास नम्बर माइनस एटमिक नम्बर जदि करि ताहले नम्बर अफ न्यूट्रन बेरिये जाबे। तार माने कि नम्बर अफ न्यूट्रन माने कि ओन ओन माइनस ओन दैट मीन्स कि होच्छे ना जिरो ठीक आछे। न्यूट्रन नम्बर तेल कत हो जिरो। तक कोश्चन की बला चलो जो मौलर परमाणुते को न्यूट्रन थके ओन प्रोटियम ए मौलर परमाणुते को न्यूट्रन नहीं तरह मैंने कि यहाँ एक न्यूट्रनलेस क्योंकि एटम ठीक है। से ही बेसिसे क्योंकि कि होता है एच ओन ओन हे कारेक्ट अपशन ठीक है। तो तुम्हारा ये करो तुम्हारे अन्सार क्योंकि को मुखस्त करार दरकार नहीं। तो तुम्हारा जस्ट तरह पिछने की लजिक आज वो लजिकटा क्योंकि तुम्हारा एक भलोभ फलो करार चेषा करो ठीक है। ये बेसिसे ही क्योंकि ये कि हे ना यहाँ हे न्यूट्रनलेस एटम ठीक है। मना थको सब तेल न्यूट्रनलेस एटम कि हे न्यूट्रनलेस एटम होच्छे एच ओन ओन बा प्रोटियम ओके। तो चलो एबार आमरा आमादेर नेक्स्ट क्वेश्चन नेक्स्ट क्वेश्चन आमादेर कि बला होयेछे नम्बर टू। नम्बर टू एमसीक्यू आमादेर कि आछे देखो जे कणाटी मौलेर मौलिकत्व निर्धारण करे जे कणाटी
মোলের মৌলিকত্ব নির্ধারণ করে। তাকে কি বলা হচ্ছে? তো অপশন কি কি আছে আমাদের? না ফার্স্ট বলেছে নিউট্রন, ফার্স্ট বলা আছে নিউট্রন, সেকেন্ড কি বলা আছে? সেকেন্ড বলেছে ইলেকট্রন, ইলেকট্রন। থার্ড কি বলা আছে? থার্ড বলা আছে পজিট্রন। আর ফোর্থ কি বলা আছে? ফোর্থ বলা আছে প্রোটন। ঠিক আছে, তো কি বলেছে যে যে কণাটি মৌলের মৌলিকত্ব নির্ধারণ করে। আচ্ছা দেখো, ইংলিশ মিডিয়ামের জন্য আমি কোশ্চেনটা তুলছি, যারা ইংলিশ মিডিয়ামে আছে তাদের জন্য আমি ইংলিশে কিন্তু কোশ্চেনটা তুলে দিচ্ছি। তো ইংলিশে কি হচ্ছে না, হুইচ পার্টিকেল, হুইচ পার্টিকেল ডিনোটস দ্য অরিজিনালিটি অফ অ্যান অ্যাটম। ঠিক আছে, কি বলেছে যে হুইচ পার্টিকেল ডিনোটস দ্য অরিজিনালিটি অফ অ্যান অ্যাটম। অ্যাটম হতে পারে এটা পরমাণু, ঠিক আছে। তো কি বলা হয়েছে, বেসিক্যালি পরমাণু বা মৌল, যাই বলতে পারি না, যাই বলতে পারি আমরা। তো কি বলেছে কোশ্চেন, যে যে মৌলটি বা যে কণাটি মৌলের মৌলিকত্ব নির্ধারণ করে, কোন কণা। ঠিক আছে, তো একটা জিনিস আমাকে এখানটায় মনে রাখতে হবে যে একটা পরমাণু মানে কি হচ্ছে, একটা পরমাণু বা অ্যাটম মানে হচ্ছে, পরমাণু বা অ্যাটম মানে কি হচ্ছে না, সেটা হচ্ছে তিনটা কণার কিন্তু সমষ্টি। কি কি না, প্রোটন ইলেকট্রন, কি কি কণার সমষ্টি একটা পরমাণু মানে? প্রোটন ইলেকট্রন আর কিন্তু নিউট্রন। ঠিক আছে, তো এর মধ্যে কোন জিনিসটা তার অরিজিনালিটি বা মৌলিকত্ব নির্ধারণ করছে? না বেসিক্যালি এটা কিন্তু হয় প্রোটন। ঠিক আছে, অপশন ডি কিন্তু হবে কারেক্ট অপশন। কি বললাম তাহলে আমি, যে কোনো একটা পরমাণুতে তার মৌলিকত্ব বা অরিজিনালিটিটা কে ডিনোট করছে? না তার অরিজিনালিটিটা কিন্তু ডিনোট করছে কি, প্রোটন। সেই প্রোটন নাম্বারের ওপরে ডিপেন্ড করে সেই মৌলটার পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে, সঙ্গে সঙ্গে সে মৌলটা কি হচ্ছে না, তার কেমিক্যাল প্রপার্টি কি হবে, সেই জিনিসটাও কিন্তু তার উপর অনেকটা পরিমাণে নির্ধারণ করছে। যেরকম ধরো, সাপোজ যদি আমি ধর বলি যে সোডিয়াম, সোডিয়াম আর ধরো বললাম আমি ফসফরাস। ঠিক আছে, তো সোডিয়ামের অ্যাটমিক নাম্বার কত? 11। ফসফরাসের অ্যাটমিক নাম্বার কত? 15। ঠিক আছে, তো দুটা অ্যাটম বা দুটা পরমাণুর কি হচ্ছে না, দুটা পরমাণুর কিন্তু মৌলিকত্ব বা অরিজিনালিটি কিন্তু আলাদা। কেন আলাদা? না ডিউ টু দ্য ভ্যারিয়েশন অফ প্রোটন বা অ্যাটমিক নাম্বার। ঠিক আছে, প্রোটন সংখ্যা আলাদা আলাদা বলে এদের মৌলিকত্ব আলাদা, মৌলিকত্ব আলাদা আলাদা মানে কি, পরমাণু দুটার ভৌত আর রাসায়নিক ধর্মও কিন্তু আলাদা আলাদা। ঠিক আছে, তো এটাই কিন্তু আমাদের বলতে হবে তাহলে কোন কণা মৌলের মৌলিকত্ব বা অরিজিনালিটিটা নির্ধারণ করছে বা কার উপরে এটা ডিপেন্ড করছে। না বেসিক্যালি কিন্তু এটা ডিপেন্ড করছে কার উপরে, না প্রোটন নাম্বারের উপরে বা প্রোটন সংখ্যা বা বলতে পারি কি আমরা তার অ্যাটমিক নাম্বারের উপরে কিন্তু ডিপেন্ড করছে। ওকে, তাহলে এইভাবে কিন্তু আমাদের বলতে হবে। ঠিক আছে, তো এবার আমরা আসছি আমাদের নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আমাদের কি বলা হয়েছে দেখো সবাই, নেক্সট এমসিকিউ আমাদের কি বলেছে, আমাদের নেক্সট এমসিকিউ আইসোটোপ নেই কোন মৌলটির। ঠিক আছে, আইসোটোপ নেই, আইসোটোপহীন একটি পরমাণু। ঠিক আছে, তো অপশন কি কি বলা আছে? অপশন আমি তুলছি, অপশন কি বলা আছে? কার্বন। আচ্ছা, নেক্সট অপশন আমার বলা আছে হাইড্রোজেন, থার্ড অপশন বলা আছে ক্লোরিন, ফোর্থ অপশন আমার কি বলা আছে? ফ্লুরিন। ঠিক আছে, তো দেখো আইসোটোপহীন একটি পরমাণু, আইসোটোপহীন একটি পরমাণু মানে কি হচ্ছে না, আইসোটোপলেস অ্যাটম, আইসোটোপ লেস অ্যাটম। ঠিক আছে, তো আইসোটোপলেস অ্যাটম কোনটা? ঠিক আছে, আইসোটোপ নেই, এই চারটা অপশনের মধ্যে কোন পরমাণুটার আইসোটোপ নেই, কোন পরমাণুর আইসোটোপ নেই? না এখানটাই কিন্তু কারেক্ট অপশন হবে আমার ডি, ফ্লুরিন। ফ্লুরিন কিন্তু কি হচ্ছে, আইসোটোপলেস বা আইসোটোপহীন কিন্তু পরমাণু। ঠিক আছে, বাকি যে তিনটে আছে, বাকি তিনটের কিন্তু দেখো আইসোটোপ আছে, আমরা কিন্তু তোমাদের ক্লাসে পড়িয়েছি। যেরকম ধরো কার্বন, কার্বনের কি কি আইসোটোপ আছে? কার্বনের আইসোটোপ আছে C12-6, C14-6, C13-6, এরকম অনেকগুলো আইসোটোপ আছে। হাইড্রোজেনেরও সেরকম আইসোটোপ আছে, H1-1, H2-1, H3-1, হাইড্রোজেনের আইসোটোপ আছে। ক্লোরিন, ক্লোরিনের কীরকম আইসোটোপ আছে? ক্লোরিন 17-35, ক্লোরিন 37-17। ঠিক আছে, এইভাবে কিন্তু ক্লোরিনের আইসোটোপগুলো আছে। কিন্তু ফ্লুরিন এর কিন্তু কোনো আইসোটোপ নেই, তাহলে কি হচ্ছে না, আইসোটোপলেস অ্যাটম কি হচ্ছে, আইসোটোপলেস অ্যাটম কিন্তু আমাদের হচ্ছে ফ্লুরিন। ঠিক আছে, এইভাবে কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ কিন্তু মনে রাখবে। ঠিক আছে,
তো যার মধ্যে কি হচ্ছে কার্বন 14-6 কার্বন 14-6 কি হচ্ছে রেডিও অ্যাক্টিভ ঠিক আছে এটা মনে রাখতে হবে যে কার্বন 14-6 এটা কি আইসোটোপ না এটা হচ্ছে আমাদের রেডিও অ্যাক্টিভ আইসোটোপ রেডিও অ্যাক্টিভ আইসোটোপ মানে কি না রেডিও অ্যাক্টিভ আইসোটোপ মানে হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ ঠিক আছে এইভাবে কিন্তু আমাদের বিষয়গুলোকে মনে রাখতে হবে কি বললাম বোঝা গেল তাহলে আইসোটোপহীন বা আইসোটোপলেস অ্যাটম কি হচ্ছে আমাদের আইসোটোপলেস অ্যাটম হচ্ছে ফ্লুরিন বাকি তিনটে কার্বন হাইড্রোজেন এবং ক্লোরিন যেগুলো আমাদের অপশনে দেওয়া আছে ওদের কিন্তু আইসোটোপ আছে তিনটে ঠিক আছে তো তাহলে আমাদের এইভাবে কিন্তু জানতে হবে আইসোটোপলেস অ্যাটম কি হলো না আইসোটোপলেস অ্যাটম হলো কিন্তু ফ্লুরিন ওকে তো চলো এবার আমরা আমাদের নেক্সট এমসিকিউতে আসছি নাম্বার 4 কি বলা আছে তোমাদের এমসিকিউ নাম্বার 4 কোশ্চেনটা আমি তুলি অক্সিজেন পরমাণুর আইসোটোপ সংখ্যা অক্সিজেন পরমাণুর আইসোটোপ সংখ্যা ঠিক আছে অপশন কত কি কি দেওয়া আছে আমি দেখি অক্সিজেন পরমাণুর আইসোটোপ সংখ্যা অপশনগুলো আমাদের দেওয়া আছে 2, 3, 4, 5 ঠিক আছে তো দেখো অক্সিজেন পরমাণুর আইসোটোপ সংখ্যা নেক্সট কোশ্চেন তোমাদের কি বলা আছে অক্সিজেন পরমাণুর আইসোটোপ সংখ্যা ঠিক আছে তো অক্সিজেন পরমাণুর আইসোটোপ নাম্বার কতগুলো আছে না কিন্তু দেখো এটা কিন্তু একটু এক্সেপশন টাইপ কোশ্চেন কোন কোন জায়গায় কিন্তু এটা দেওয়া আছে কত অক্সিজেনের আইসোটোপ নাম্বার হচ্ছে 3 আবার কোন কোন জায়গায় কিন্তু দেওয়া আছে কি অক্সিজেনের আইসোটোপ নাম্বার 4 তো কারেক্ট অপশন কিন্তু আমাদের বেসিক্যালি হবে কি 4 ঠিক আছে তো অক্সিজেনের চারটা আইসোটোপ আমাদের কি কি হচ্ছে আমরা দেখি ঠিক আছে আইসোটোপ অক্সিজেনের চারটা কি কি হচ্ছে আইসোটোপ অফ অক্সিজেন কি কি হচ্ছে না আইসোটোপ অফ অক্সিজেন গুলো হচ্ছে ও 15-6, 15-8 ও 16-8 ও 17-8 ও 18-8 ওকে যার মধ্যে এই তিনটে হচ্ছে কি না বেসিক্যালি কিন্তু আমরা জানি 16-8, 17-8 আর 18-8 ঠিক আছে তো এটা কোথায় হচ্ছে না এটা কিন্তু হচ্ছে পজিট্রন এমিশনের সময় পজিট্রন এমিশনের সময় কিন্তু এর ফাংশনটা আসে ঠিক আছে তো তখন যখন কোন একটা পরমাণু থেকে আমি পজিট্রন এমিশন করাবো তখন কিন্তু কি করাবো ও 15-8 দিয়ে আমি কিন্তু চার্জ করাবো অ্যাটমটাকে ঠিক আছে তো বেসিক্যালি এটাও কিন্তু অক্সিজেনের একটা আইসোটোপ তাহলে অক্সিজেনের আইসোটোপ নাম্বার কত হচ্ছে অক্সিজেনের আইসোটোপ নাম্বার কিন্তু আমাদের বেসিক্যালি হচ্ছে কিন্তু কি 4 ঠিক আছে কি কি অক্সিজেনের আইসোটোপ অক্সিজেনের আইসোটোপ হচ্ছে 15-8, 16-8, 17-8 এবং হচ্ছে 18-8 ঠিক আছে অক্সিজেনের কিন্তু চারটা আইসোটোপ ঠিক আছে এটা মনে থাকবে সবার অক্সিজেনের আইসোটোপ নাম্বারগুলো দেখো আমি কিন্তু পরপর লিখে দিয়েছি তোমাদের জন্য ঠিক আছে যার মধ্যে ও 15-8 এটা নিয়ে একটু আমাদের অসুবিধা থাকতে পারে তো এটা কি হচ্ছে না পজিট্রন এমিশনের সময় কিন্তু এটা আমরা ও 15-8 এটা কিন্তু আমরা ইউজ করি ঠিক আছে মনে থাকবে তোমার সবার তো তাহলে অক্সিজেনের আইসোটোপ নাম্বার কত হচ্ছে অক্সিজেনের আইসোটোপ নাম্বার হচ্ছে 4 ঠিক আছে কতগুলো অক্সিজেনের আইসোটোপ 4টে 15-8, 16-8, 17-8 এবং হচ্ছে কি 18-8 ওকে তো চলো এবার আমরা আমাদের নেক্সট এমসিকিউতে আসছি এই আইসোটোপের উপরে কিন্তু তোমাদের অনেক কোশ্চেন পড়তে পারে ঠিক আছে কেমন ধরনের কোশ্চেন পড়বে যেমন ধরো বললো যে কোনো একটা আইসোটোপ বলে দিল যে যেমন ধরো বললো সাপোজ আয়োডিন 131 ঠিক আছে এই আইসোটোপের ইউজ কি তো চারটা ইউজ বলে দেওয়া থাকলো ঠিক আছে তো এই আইসোটোপের ইউজ কি এভাবে কিন্তু কোশ্চেন আসতে পারে তো এই আইসোটোপ বেসিক্যালি কিসের জন্য ইউজ করা হয় আয়োডিন 131 না এটা কিন্তু মূলত ইউজ করা হচ্ছে গলগণ্ড বা গয়টার এই রোগের চিকিৎসার জন্য কিন্তু আয়োডিন 131 এই আইসোটোপটা কিন্তু আমরা ইউজ করি ঠিক আছে তো আইসোটোপের উপরে কিন্তু এরকম অনেক ধরনের কোশ্চেন আসতে পারে তোমরা কিন্তু এগুলো একটু ভালোভাবে ফলো করবে তো চলো নেক্সট আমরা নাম্বার 5 এমসিকিউতে আসছি নাম্বার 5 এমসিকিউ আমাদের কি বলা আছে একটি নিউট্রন ও একটি প্রোটনের আধানের অনুপাত একটি নিউট্রন ও একটি প্রোটনের আধানের অনুপাত কত ঠিক আছে তো যার মধ্যে কি হয় না নিউট্রনটা কি হচ্ছে না যার মধ্যে নিউট্রনটা হচ্ছে যার মধ্যে নিউট্রনটা কি হচ্ছে না যার মধ্যে নিউট্রনটা হচ্ছে চার্জলেস মানে এর কোনো চার্জ নেই এ হচ্ছে নিউট্রন পার্টিকেল আর প্রোটনটা কি হচ্ছে না প্রোটনটা হচ্ছে পজিটিভ চার্জ পার্টিকেল এদের রেশিও কত তো ফার্স্ট দেওয়া আছে কত 0 নাম্বার বি কত দেওয়া আছে অসীম ইনফিনিটি অসীম ঠিক আছে নাম্বার সি কত দেওয়া আছে নাম্বার সিতে অপশন দেওয়া আছে 1:1 নাম্বার ডি তে অপশন কত দেওয়া আছে নাম্বার ডি তে অপশন দেওয়া আছে 2:1 ঠিক আছে তো আমি ইংলিশ মিডিয়ামের জন্য কোশ্চেনটা তুলছি দ্য রেশিও অফ নিউট্রন অ্যান্ড প্রোটন ঠিক আছে নিউট্রন এবং প্রোটনের আধানের অনুপাত ঠিক আছে তো যার মধ্যে নিউট্রনটা কি হচ্ছে যার মধ্যে নিউট্রনটা হচ্ছে কি না চার্জলেস বা নিউট্রাল পার্টিকেল ঠিক আছে এটা কি হচ্ছে না নিউট্রাল পার্টিকেল আর যার মধ্যে কি হচ্ছে না প্রোটনটা কি হচ্ছে প্রোটনটা হচ্ছে
পজিটিভ চার্জ পার্টিকেল, এটা আমরা জানি পজিটিভ চার্জ পার্টিকেল, ঠিক আছে। নিউট্রন কি হচ্ছে? নিউট্রাল পার্টিকেল। আর প্রোটন কি হচ্ছে? পজিটিভ চার্জ পার্টিকেল। তো এদের রেশিও কত হবে? এদের রেশিও কিন্তু আমাদের বেসিক্যালি হবে কত? জিরো। নিউট্রন নিউট্রাল পার্টিকেল মানে কি? এর কোনো চার্জ নেই মানে কত? এর চার্জ হচ্ছে জিরো, আর প্রোটনের যা একটা চার্জ আছে। তো তাহলে জিরো বাই যদি কোনো কিছু করা হয় তাহলে কিন্তু সবসময় ভ্যালু আমাদের কত আসে? জিরো। তার মানে কি হচ্ছে না, এটার কিন্তু অ্যান্সার আমাদের দাঁড়াবে কত? জিরো। সেই বেসিসেই কিন্তু আমাদের কি হচ্ছে? অপশন এ কিন্তু কারেক্ট অপশন। তাহলে আমরা বলবো কি যে একটা নিউট্রন আর একটা প্রোটনের রেশিও কত? না, একটা নিউট্রন এবং একটা প্রোটনের রেশিও কিন্তু অলওয়েজ জিরো। কেন না? যেহেতু নিউট্রনটা হচ্ছে নিউট্রাল পার্টিকেল, তার জন্য নিউট্রনের কোনো চার্জ নেই, এটা হচ্ছে চার্জলেস পার্টিকেল, তার জন্য নিউট্রনের যেহেতু কি হচ্ছে আধানটা তোমার শূন্য হচ্ছে এই পার্টিকেলটার, তার জন্যই কিন্তু অ্যান্সারটা আমাদের কত আসছে? জিরো কিন্তু আসছে, ঠিক আছে। তাহলে আমাদের মনে থাকবে যে একটা নিউট্রন আর একটা প্রোটনের রেশিও সবসময় কত হবে? একটা নিউট্রন এবং একটা প্রোটনের রেশিও সবসময় কিন্তু আমাদের আসবে কত? জিরো, ঠিক আছে, জিরো বা শূন্য। তো চলো এবার আমরা আমাদের নেক্সট নাম্বার সিক্স এমসিকিউতে আসছি। নাম্বার সিক্স কি বলা আছে আমাদের এমসিকিউ? পরমাণুর ব্যাসার্ধ নিউক্লিয় ব্যাসার্ধের কত গুণ? পরমাণুর ব্যাসার্ধ নিউক্লিয় ব্যাসার্ধের কত গুণ? ঠিক আছে, তো এটা কিন্তু ইনফরমেশনাল ডাটা, ঠিক আছে। এটা আমাদের মনে রেখে দিতে হবে, যে এটা কোনো ক্যালকুলেশন করে বার করবো বা কিছু, এটা কিন্তু সেরকম কিছু নয়, এটা আমাদের জাস্ট মনে রাখতে হবে, ঠিক আছে, ভ্যালুটা আমাদের মনে রাখতে হবে। তো অপশনগুলো কত কত দেওয়া আছে আমরা দেখি। 10^5, 10^8, 10^-5, আর নেক্সট কত দেওয়া আছে না আমাদের? নেক্সট দেওয়া আছে 10^10, ঠিক আছে। তো ইংলিশ মিডিয়ামের জন্য দেখো আমি কোশ্চেন তুলছি, দ্য অ্যাটমিক রেডিয়াস ইজ 10^5 অফ নিউক্লিয়াই রেডিয়াস, ঠিক আছে। হাউ মেনি টাইমস কত গুণ বা হাউ মাছ, ঠিক আছে, এটা আমরা বলতে পারি কি হাউ মাছ কত গুণ। তাহলে কি হচ্ছে কোশ্চেনটা? দ্য অ্যাটমিক রেডিয়াস ইজ হাউ মাচ অফ নিউক্লিয়ার রেডিয়াস, মানে কি যে তার পারমাণবিক ব্যাসার্ধটা তার নিউক্লিয় ব্যাসার্ধের কত গুণ, ঠিক আছে। তো এটা বেসিক্যালি কত হয় না, কোনো একটা পরমাণুর ক্ষেত্রে তার পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু নিউক্লিয় ব্যাসার্ধের মোটামুটি হয় একটা কত না, 10^5 গুণ, ঠিক আছে। তাহলে আমাদের কারেক্ট অপশন কি আসছে না? আমাদের কারেক্ট অপশন কিন্তু আসছে কি 10^5। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, এটা কিন্তু কি হচ্ছে না, ইনফরমেশনাল ডাটা, ঠিক আছে, যে এটা ক্যালকুলেশন করে বার করবো এরকম কিন্তু কোনো ব্যাপার না, এটা আমাদের মনে রেখে দিতে হবে। তাহলে কি হচ্ছে না, পরমাণবিক একটা পরমাণুর ব্যাসার্ধ এবং তার নিউক্লিয় একটা পরমাণুর ব্যাসার্ধ তার নিউক্লিয় ব্যাসার্ধের কত গুণ হচ্ছে? তার নিউক্লিয় ব্যাসার্ধের কিন্তু হচ্ছে 10^5 গুণ। ওকে, মনে থাকবে এটা 10^5 গুণ।